কথা না বাড়িয়ে গরুর মাংস রান্না করতেছি আধা কেজি, সেটাই দেখাচ্ছি। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ, হলুদ মরিচের গুঁড়া, আদা রসুন আর তেল দিয়ে এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে এটাকে ভালো করে মেখে ঝোঁকে এটাকে চুলাটাতে বসাই দিলাম। এটাকে দিয়ে এখানে একটু কষাবো। কষানোর পরে এর মধ্যে আমি দিয়ে দিব ঢাকনাটা দিয়ে আমি এটাকে 4টা সিজ দিব। 4টা সিজ দিলে মাংসটা 50% উপরে সিদ্ধ হয়ে যাবে। এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম, গরম পানি যতটুকু আমার লাগবে। এই যে আমি দিয়ে দিলাম, একটু মাখা মাখা ঝোলঝোল হবে। এই দেখুন আমার মাখা মাখা প্রায় ঝোলঝোল হয়ে গেছে। এই যে হয়ে গেল আমার আজকে দুপুর রান্না।